হ্যালো সবাই কেমন আছেন? আমি সাইদ বাবু। আমি জানি যে সবাই এখন করোনার মহামারীতে সবাই অনেক আতঙ্কে আছেন। আমি বাসায় আছি। আমার 3টা পাখি, ওর নাম হচ্ছে আমি রং বলে ডাকি, লাভবার্ড। দেখাচ্ছি, এর নাম হচ্ছে ঢং। লাভবার্ডের এই আগে যে ছিল তার পার্টনার, এবং সে মাঝে মধ্যে আমার সাথে একটু রাগ হয়ে যায়, তাই না? পরিজনের সাথে পরিচয় করে দিচ্ছি। তার নাম হচ্ছে পাইনাপেল কনিয়র, আর আমি তাকে আদর করে পুলচু ডাকি। পুলচু, সে আমার সাথে একটু জেলাসি করে মাঝে মধ্যে। আর এই 3জনকে নিয়ে মূলত আমার কোয়ারেন্টাইন সময়টা যাচ্ছে, কারণ আমি বাসায় যখনই থাকি এদের সাথে অনেক সুন্দর টাইম যায়, এবং তারা আমার সাথে মাঝে মাঝে রাগ করে, আবার আমি তাদেরকে কনভিন্স করতে হয়। আর বিশেষ করে ওনাকে তো মাসাজ দেওয়া লাগবেই, এবং ওনাকে যখন মাসাজ দিব বাকি 2জন অনেক হিংসামি করে, তারপরে একে একে সবাইকে আবার মাসাজ দিতে হয়। আসলে অনেক ভালো একটি সময় যায়, এবং আমার বিশ্বাস যে আপনাদের যাদের পাখি আছে প্রত্যেকের খুব ভালো সময় কাটে পাখি দিন।